প্রাইভেট কার থেকে ভাই মাল কাটা আছে তিনটে। হ্যাঁ তো রাত কেমন শুরু হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। আজকে এসেছি আমার বন্ধুর দোকানে, দেখতেই পাচ্ছেন। তো পিছনে দেখতে পাচ্ছেন অনেক রাত আজকে। তো এই রাতে আমরা যাব বগুড়াতে। বন্ধু তুই কি খাবো? চন্নর চাপ শুই না খুশি হইলাম। আরে দোস্ত কি খিলাবে? আমি ট্যুরের ভাড়াটা সব দুন ভাই। शाबाश बेटा। আমি খালি খাওয়ার জন্য যাব। रुको जरा सबर करो। না না বন্ধু, দাদা কি করে হয়? বগুড়া যাচ্ছি, বগুড়ার দই না খেলে কেমন হয়? খালি দই না, মিষ্টিও খেলেন লাগে, মিষ্টি ছাড়া হবে না। আরে কয় কি? ও ঠিক আছে, ডান। আমার বন্ধু চুন্নু চাপে একটা মুরগি, আর এই দোস্ত ভাড়া দিবি, মানে আর তো পার্সোনাল চেঞ্জ আছে, ওর টাকা পয়সা কোনো কিছু লাগবে না। আচ্ছা ব্যাপার না। আর আমি বগুড়ার বিখ্যাত দই আর মিষ্টি। তো চলুন যা যাক। Come get some. I don't think you have any idea how fast I really am. ইতিমধ্যে চলে আসলাম চুন্নু চাপ ও কাবাব ঘরে। এখন তাহলে ভিতরে প্রবেশ করা যাক। এখানে দেখতে পাচ্ছেন মূল্য তালিকা এবং সকল কিছুতে পে ফার্স্ট। একটা মুরগি, 6টা পুরি এবং পরে 3টি সস আর 2টি কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। 2টা কারণ আমি ঠান্ডা কিছু খাই না, আর এই সকল স্পন্সর করছে আমার বন্ধু আলহাজ। চুন্নু চাপঘর যেমন ভাবছিলাম, এসে দেখি তার উল্টো। যাই হোক, ইতিমধ্যে আমাদের সুন্দর খাবার চলে এসেছে। বিসমিল্লাহ। দেখতেই পাচ্ছেন প্লেটে সাজানো। এখন রিভিউ দিতে লাগলে আমার প্লেটের খাবার থাকবে না। 2 hours later. ক্ষুধার্ত হাঙ্গরের মতো সব খাবার শেষ করে আমরা সবাই বেরিয়ে পড়লাম। চুন্নু চাপ খাবার পর ভাবছিলাম ওদের পেট ভরে গেছে, আমার আর ট্রিট দিতে হবে না, অথবা আমার টাকাও বেঁচে যাবে। তিনজনের 3টা রান দিছে। একটা মুরগির 3 রান কিভাবে এটা একটা সুন্দর প্রশ্ন আপনার। আছে মানে পুরো হয়ে গেছে, মানে আবার এতখানি পুরো একটা পেয়ার এখনো ইয়ে আছে। আচ্ছা, রাত মেলা হয়ে গেছে, বাড়ির চালে কি আমার তো রাত কেমন শুরু হলো, খাওয়া দাওয়া যখনই শুরু হয় তখন রাত তো শেষ হয় না। অনেক পেছাপেছি করার পর টাকা না বাঁচাতে পেয়ে শেষ পর্যন্ত শুধু মিষ্টি কিনলাম। এটা যদি না খাবার পারিস, এই যে হাফ কেজি মিষ্টি কি দেবো, দাঁড়া টাকা দিব। ওকে। শেষমেশ দই কিনতে হলো এবং দই কেনার পরে আমরা 7 মাথা ত্যাগ করলাম। না না আবার দোস্ত তোমার ক্লোজ, আমি কইনি। ওই থেকে একটা নিয়ে নেন, অলরেডি 5টা আছে। ওই যে এই যে আমি নিয়ে দৌড়, আমি দৌড় মারছি। বিসমিল্লাহ। আমার ভাগের মিষ্টি খাওয়া। তোমার ভাগ আলাস খাচ্ছে। আছে কি আছে? আমি আলহাজ পাল্লার জানি না, এর মধ্যে মাল কাটা আছে 3টে। হ্যাঁ, আমার একটা, আমার বইয়ের একটা। 12 o'clock midnight. আমার এই প্রাইভেট কার থেকে ভাই বের দিচ্ছে। আমার খুব বিদায় থাকলে ভিডিও করে যেটা সারা সিফট দে। এই শালা হাট কয়লাই। গাইস আপনারা দেখেন, এটা হচ্ছে বগুড়া শাকপালা। এখানে গায়স এই মুহূর্তে আমি আনবক্সিং করতে যাচ্ছি বগুড়ার সেই বিখ্যাত দই। যেটার কথা শুনলে মুখে থাকে না, মুখে থাকে না, জিভে। এটা আমার তুলে দে। ওয়াও, এটা আমার অনেক তুলে দে। সুইটেবল দই। সারা রিভিউ না দিতে দিয়ে দিচ্ছে। রিভিউ দেখলে জিভে জল চলে আসবে, কারণ এটা বগুড়ার বিখ্যাত দই। খেতে হলে অবশ্যই এখানে আসতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এন্ড আমার পেজটিতে যারা এখনো ফলো করেনি, অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।